সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো এখন একটা প্যারালাল মিডিয়া প্ল্যাটফর্ম, তো সেটা সবাই জানো। কিন্তু তোমরা যারা অ্যাসপায়ারিং ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েটার্স, অথচ খুব একটা দিশা খুঁজে পাচ্ছ না যে কী করলে এই জগৎটায় নিজেদেরকে প্রতিষ্ঠিত করা যায়, তারা আসতে পারো 7 Words একাডেমিতে। এখানে আমি ক্লাস নিচ্ছি কন্টেন্ট ক্রিয়েশনের ওপর, যাতে তোমাদের মধ্যে অবশ্যই অলরেডি ট্যালেন্টটা আছে, কিন্তু সেই ট্যালেন্টটা আরেকটু এনহ্যান্সড হয়ে যায়। তো তোমরা সবাই এসো, তোমাদের সঙ্গে দেখা হবে, আর আমরা খুব মজা করে নতুন কিছু শিখবো, আমিও তোমাদের থেকে জানবো। সো একটা খুব ভালো ট্যালেন্টের বলো বা জানাশোনার বলো আদান প্রদান হবে। ডোন্ট ওয়েস্ট ইউর টাইম, জাস্ট কাম।